আজকে রাইড করে। এই যে আমাদের সাথে আছে ছোটুদা, নম্রতাদি, এখানে আছে শশাঙ্কদা আর পাপ্পুদা। সবাই এখন ফোনে বিজি, বিকজ আমরা মাঝখানে একটু দাঁড়িয়েছি। সো আমরা খুব এক্সাইটেড, বিকজ আমাদের জন্য ফার্স্ট টাইম, বাট বাকিদের অনেকবার হয়ে গেছে। তো আমরা যাচ্ছি, আমাদের সাথে থাকবে, আমরা আপডেট করতে থাকবো। ধুলোগড় টোল ট্যাক্স, প্রচণ্ড জ্যাম, প্রায় আধ ঘন্টা লেগে গেল এইটুকুনি আসতে। তো দেখি এরপরে আর কি হয়, অনেক এক্সাইটেড। আমি আপডেট করতে থাকবো তোমাদের সাথে। তাই এবার আমরা এই ব্রেকফাস্ট করে বেরোলাম, যাচ্ছি এখন। আবার 1 ঘন্টা পরে আবার হল্ট দেবো। থেকে শুরু হচ্ছে বেলপাহাড়ি রাস্তা। রাস্তার দুধারে গাছগুলো মনে হচ্ছে কেউ সাজিয়ে রেখেছে। রাইডগুলো দেখে আমরা আটকাতে পারলাম না, দাঁড়িয়ে পড়লাম একটু আড্ডা মারতে। একটু আড্ডা মেরে আবার রওনা দিলাম মুকুটমণিপুরের উদ্দেশ্যে।
বোম